সিরাজির বাচ্চাটা আজকে 7 দিন পরে চেক করতেছি, আর একদম ভিড় করে ফেলি। বাচ্চাটার হেলথের কন্ডিশন আর কি দেখালাম। আচ্ছা, সব ঠিক আছে। হ্যাঁ, এটার পায়ে মোজা আছে। আচ্ছা, সেম এটারও পায়ে মোজা আছে। আচ্ছা, এটার মূলত এই যে ঠোঁটে ফেটে গেছে, ঠোঁট ফাটছে। নাথিং টু ডু, ইনশাল্লাহ আল্লাহ ভরসা। বাট এই বাচ্চাটা পুরো পিওর আছে, কিছু ফাটা নেই আপাতত। এটা ঠোঁটের সামনে একটু সাদা আছে, এক সমস্যা নেই। আল্লাহ ভরসা, আল্লাহ দিছে, আল্লাহ জানবে কি পরে হয়। থ্যাংক ইউ।